সো গাইস আমি চলে এসেছি বাইরে। এবার পুরো যত সাউন্ড শুনছো সব সাউন্ড এই ডিজিটেক ওয়্যারলেস মাইক্রোফোন থেকেই শুনছো। এখনকার যত সাউন্ড আছে সবই এটাতেই শুনবে। সো এটা যেটা চলছে এখন চলছে হলো কি নর্মাল মোডে। এর মধ্যে আরও একটা মোড আছে যেটা হলো নয়েজ ক্যান্সেলেশন মোড। এটা আমি এখান থেকে অন করলে পরে সেটাও তোমাদের সাউন্ড শোনাবো। ইভেন এর সাথে সাথে এর যে একটা উইংস আছে উইংসটাকেও লাগিয়ে দেখাবো উইংসটা কতটা আমাদের নয়েজ ক্যান্সেল করে। তো আমি একটু টাইমতে চুপ করে থাকবো, দেখবো কতটা নয়েজে মানে টানে। সো তোমরা দেখতে পারলে কত রকম নয়েজ টানে। এবার আমি একটুখানি এই যে সুইচটা আছে এর যে নয়েজ ক্যান্সেলেশন যে সুইচটা আছে এটাকে চাপ দেবো, দিয়ে দেখাবো তোমাদেরকে। এখন তোমরা যত সাউন্ড শুনছো সব হলো নয়েজ ক্যান্সেলেশন যে সুইচটা আছে ওটাকে আমি অন করার পরে তোমরা যত সাউন্ড শুনছো কোনো নয়েজ আসছে কি না শুনেছো। এবার আমি আবার নয়েজ ক্যান্সেলেশনটাকে অফ করি, অফ করে দিলাম। করে দেওয়ার পরে এই যে উইংস আছে উইংসটাকে লাগিয়ে দেখবো এই উইংসটার কাজটা কি আদৌ কি এটা কাজ করে নাকি মানে এমনি দিয়ে দিয়েছে ঘোড়ার এই মানে কুত্তার লোম। সো আমি উইংসটাকে লাগিয়ে নিয়েছি। উইংসটাকে লাগিয়ে নেওয়ার পরে এবার তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে ও কাজ করছে কি না কাজ করছে, আউট সাউন্ড শুনতে পাচ্ছ। আমি একটু চুপ করে থাকবো, দেখবো নয়েজ কতটা ক্যান্সেল করে। এটা উইংকের সাথে যে কতটা নয়েজ এ ক্যাপচার করতে পারে কি পারে না। এবার আমরা একটু নয়েজ ক্যান্সেলেশন যে এর যে বাটনটা আছে এটা অন করে দেখবো এ কতটা নয়েজ ক্যান্সেল করতে পারে। পাশ থেকে শুনতেই পাচ্ছ ট্রেনের একটা আওয়াজ গেল, তাও আমরা চুপ করে থাকি একটু কতটা কি নয়েজ বাইরের নয়েজ টানে। এটা ছিল হলো গিয়ে আমি নয়েজ ক্যান্সেলেশন অন করার পরে এই সাউন্ডটা। আরেকটা সময় একটু ক্রাউড এলাকায় যাবো, এলাকায় গিয়ে তখন একটুখানি তোমাদেরকে দেখাবো এই কতটা নয়েজ। এখানে তুমি হয়তো খুব একটা ভালোভাবে বুঝতে পারবে না কতটা নয়েজ কি টানছে কি টানছে না। একটু ক্রাউডি এলাকায় যাবো, সেটা নেক্সট ভিডিওতে যাব যখন এটাকে আমরা রিভিউ করব, এর যখন টেস্ট হয়ে যাবে টেস্ট করব যখন। সো এবার আমরা টেস্ট করব এর দূরত্বটা কতটা দূরত্ব দিয়ে কাজ করে। ওকে, সো চলো আমরা একটুখানি বাইরের আউটসাইডে যাই। সো গাইস আমি চলে এসেছি আউটডোরে, দেখতেই পাচ্ছ পুরো খোলা মাঠ। এবার আমি এই দুটোকে নিয়ে যতদূর ইচ্ছা ততদূর যাব, যতদূর এর রেঞ্জ আছে ততদূর আমি যাব, দেখবো কতটা দূর কাজ করে। সো একা তো পসিবল না, আমি আমার সাথে যে ক্যামেরা পার্সন আছে আমার ভাই তাকে ডেকে নেবো। प्लीज कम। चलो हाय दोस्तों, कैसन बा सब ठीक बा? हाँ सब बढ़िया है ना। সো একটা আমি ওকে দেবো, ওকে বলবো যে ও দুজনেই একসাথেই যাবো, কতদূর গিয়ে ও কাজ করে দেখবো। সো চলো গিয়ে একটু যাওয়া যাক হাতে নিয়ে। টাটা। রোল কাট করিস না, ওখানে থাক, ওরা আমরা যেতে থাকি, যেতে থেকে সাউন্ড কতদূর কি যায়। बैठ जाते तो এখন কি শোনা যাচ্ছে? হ্যাঁ এবারে শোনা যাচ্ছে, খুব ভালো শোনা যাচ্ছে, ক্লিয়ার শোনা যাচ্ছে না? যদি আমরা এইভাবে স্ট্রেটলি কথা বলি তাহলে ভালো পরিষ্কার বোঝা যায়। যদি এরকম ভাবে ঘুরে যাই তাহলে কাজ করছে ঠিকঠাক করে। যখন আমরা ঘুরে যাচ্ছি তখন ঠিকঠাক ভাবে কাজ করছে না আর কি। চলো দেখা যাক। এখন ঠিক আছে, তো ঠিক নেই না সামনে আয়, কি কথা বলতে চলে যাচ্ছে বাস ঠিকঠাক ভাবে আসছে না। চলো ঠিক আছে। আচ্ছা তো গাইস এই অবধি দেখছিলাম, এই যে দেখতে পাচ্ছ আমরা এখানে দাঁড়িয়েছি, এখানে বসে ওর ডিস্টরশন স্টার্ট করে দিয়েছে, মোটামুটি এখান দিয়ে কেটে কেটে যাচ্ছে। সো সাউন্ড কেমন শোনা যাচ্ছে? এখান থেকে শোনা যাচ্ছে, এখান থেকে ভালো পরিষ্কার শোনা যাচ্ছে, মোটামুটি ক্লিয়ার আর কি, মোটামুটি একদম মোটামুটি ক্লিয়ার শোনা যাচ্ছে। কিন্তু এর থেকে পিছনে গেলে পরে আর আওয়াজ আসছে না। চলো এবার দেখা যাক। সো এই অবধি ছিল ভিডিও, আই হোপ তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে সো প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ধরনের আরও ভিডিও যদি তোমাদের পেতে হয় তার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করতে। যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও। এরকম ধরনের এটা অ্যাকচুয়ালি আমি ব্লগিংয়ের জন্য ইভেন আরও যা যা কাজ করি তার জন্য এটাকে পারচেস করা। তো ওভারঅল 4,500 টাকায় ভ্যালু ফর মানি পেয়েছি। এখন অবধি ভালোভাবে টেস্ট করতে পারিনি, যতটুকু আমরা পেরেছি ততটুকু টেস্ট করে তোমাদেরকে দেখিয়েছি। চেষ্টা করবো আরও বেটারভাবে করার। এরপরে রিভিউ আসবে, কিছুদিন আমি ইউজ করি, আফটার ইউজিং আমি দেখাবো তোমাদেরকে যে কীরকম কাজ করছে। সো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।